হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি পাক পারওয়াজের ফ্যান নিয়ে আসলাম, তাও আবার রাজকীয় সিলিং ফ্যান ব্ল্যাকের মধ্যে 5 পাকা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখাতে চান তা আমাদের সময় শেখাতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ গুগল ম্যাপে দেখে চলে আসতে পারেন আমাদের ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট। তো আজকে যেটা আপনাকে 100%, যেটাকে বলে 100% এনার্জি সেভিং ফ্যান, যেটা বিদ্যুৎ বিল খুবই কম আসবে। তো অনেকে আরেকটা জিনিস হচ্ছে সাউন্ডলেস ফ্যান, কোনো শব্দ হবে না। এটা হচ্ছে পাক পারওয়াজ, যেটা 3টা কালার হয়। এই যে দেখেন 100% এনার্জি সেভিং। তারপর যে পাক পারওয়াজের মধ্যে যে পাক পারওয়াজ, এই যে পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান। মডেল নাম্বারটা হচ্ছে এভিনিউস। ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এনার্জি সেভিং। তারপরে হচ্ছে অফ হোয়াইট কালার, টোটাল 3টা কালার হয়। তো এখন দেখেন একটা জিনিস হচ্ছে কোন কোন দেশে আপনার ইনপুটগুলো হয়। দেখেন সব দেশে কিন্তু এখন দেখেন আমাদের বাংলাদেশেও ইনপুট হচ্ছে, সৌদি আরব, ইরান, তারপর সুইডেন, সব দেশেই কিন্তু ইনপুট হচ্ছে পাকিস্তানি। আরেকটা জিনিস হচ্ছে 50 বছর ধরে কিন্তু এই পাকিস্তানি পাক পারওয়াজ ফ্যান চলতেছে। দেখেন এই যে 50 বছর ধরে, যেটা সবচেয়ে হাই কোয়ালিটি ফ্যান অ্যান্ড গ্যারান্টিযুক্ত, যেটা হচ্ছে 100% কপার উড গ্যারান্টি, যেটা বডিতে লেখা থাকবে। অবশ্যই আপনি বডিতে দেখে নেবেন। তো 3টা কালার হবে, আপনার 3টা কালারের মধ্যে আমি 3টা কালার আপনাকে দেখে দিলাম। অ্যান্ড পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা জায়গায় পাক পারওয়াজ যেমন আপনার খোদাই করে লেখা আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো আপনাদের। তো 5 পাকার মধ্যে দেখেন পাকাটা, ফুল পাকাটা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে জং ধরবে না মরচে পড়ে। অ্যান্ড প্রত্যেকটা পাকার মধ্যে অ্যালুমিনিয়াম পাকা, জং ধরবে না মরচে। অ্যান্ড প্রত্যেকটা কিন্তু আপনি চুমুক দিয়ে চেক করে নিতে পারবেন। দেখেন ফুল অ্যালুমিনিয়াম পাকা, দেখেন কোনো স্টিলের বা টিনের কোনো কিন্তু স্কোপ নাই, যে জিনিসটা আপনার ফুল পাকাটা আপনি চেক করে নিতে পারবেন। তো এর মধ্যে একটা জিনিস আপনি দেখেন, আর আরেকটা জিনিস অন্যান্য ফ্যানের মধ্যে কিন্তু একটা জিনিস দেখবেন, ডিজাইনগুলো কিন্তু আগে দেখতাম আমরা ফ্যান চলতেছে ডিজাইন খুলে যেতেছে, এই জিনিসগুলো কিন্তু কাস্টমারের ভুক্তভোগী। সেক্ষেত্রে আমি আজকে যে জিনিসটা 2023-এর মধ্যে একটা ফ্যান নিয়ে আসলাম। দেখেন প্রত্যেকটা ফ্যানের মধ্যে দেখেন যত টানবেন যত ইয়ে করবেন কোনো সমস্যা না। এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে দেখেন স্ক্রু সিস্টেম। এই যে স্ক্রু সিস্টেম আমি দেখাই দিচ্ছি, ডিজাইনটা কিন্তু ফুল স্ক্রু, 2টা স্ক্রুর মধ্যে প্রত্যেকটা ডিজাইন, 5টা ডিজাইন 5টা পাকার মধ্যে। তো 5টা পাকার মধ্যে 5টা ডিজাইনগুলো সবগুলো নাট সিস্টেম, যেটাকে বলে এবার টানেন জানেন যেদিকেই করেন কিন্তু খুলবে না। আর দেখেন কতটা সুন্দর রাজকীয় সিলিং ফ্যান, গুললে কতটা চমৎকার একটা ফ্যান লাগে। দেখেন ভিউয়ার্স, দেখেন গুললে কতটা, আর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, যেটা রাজকীয় 2023। এটা দেখেন গোল্ডেনটা কত সুন্দর, দেখতে কতটা সুন্দর। ফুল পাকাটা অ্যালুমিনিয়াম, আর হচ্ছে বডিটা দেখেন কতটা সুন্দর। দেখেন ভিউয়ার্স, দেখেন বডিটা খুবই চমৎকার একটা বডি অ্যান্ড ফুল পাকা অ্যালুমিনিয়াম। আরেকটা জিনিস অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে প্রত্যেকটা জিনিস খোদাই করা থাকবে। এই যে দেখেন পিওর কপার, এটা যে 100% পিওর কপার, এটা খোদাই করা আমি দেখিয়ে দিলাম আপনাকে। তারপরে হচ্ছে আপনার এই যে পাক পারওয়াজ, এটাও খোদাই করা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে পাক পারওয়াজ খোদাই করা, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল খোদাই করা, প্রত্যেকটা জায়গায় খোদাই। অ্যান্ড 100% মোটরটা যে 100% কপার উড গ্যারান্টি, মেড ইন পাকিস্তান। দেখেন অবশ্যই আপনি বডির মধ্যে কিন্তু আপনার 100% কপার উড গ্যারান্টি লেখা থাকবে। এই জিনিসটা অবশ্যই যাচাই করবেন, পাক পারওয়াজ খোদাই করে লেখা আছে কিনা সেটা যাচাই করবেন। পিওর কপার, সেটা যদি অরিজিনাল নেন সেক্ষেত্রে এটা দেখবেন। আর দেখেন কতটা সুন্দর লাগে, দেখেন রাজকীয় 5 পাকার মধ্যে যেমন দেখতে সুন্দর, আর খুবই ওয়েট একটা ফ্যান, যেটাকে বলা হয় রাজকীয় সিলিং ফ্যান। আর ঘুরলে দেখেন কতটা সুন্দর লাগে, দেখেন ঘুরলে কতটা চমৎকার। আর যেটা সাইডটা দেখেন, আপনি একটা জিনিস দেখেন, এটা যখন আপনার 5টা পাকা যখন লাগাবেন, যে 5টা পাকা যখন আপনি লাগাবেন দেখেন কতটা সুন্দর। দেখেন আর এটার আরপিএম অ্যান্ড কত, আমি সবগুলো আপনার দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সিলিং ফ্যান, তারপরে যে 1400 mm, আর সবচেয়ে ওয়াট যেটা এনার্জি সেভিংয়ের মধ্যে মাত্র 75 ওয়াট। অন্যান্য ফ্যানের মধ্যে কিন্তু দেখবেন ওয়াটটা বেশি থাকে। আর এটা আরপিএম হচ্ছে 340 আরপিএম। 340 আরপিএম যেই ফ্যানটা হয় আপনার পার মিনিটে 340 বার পাকাটা রাউন্ড হবে। তো সেই জিনিসটা আপনারা অবশ্যই দেখে নেবেন 340 আরপিএম আছে কিনা, তারপরে পাক পারওয়াজ খোদাই করা লেখা আছে কিনা,
তারপর গোল্ডেনের কত সুন্দর জিনিসটা, প্রত্যেকটা জিনিসে কিন্তু আমরা খোদাই করা লেখা থাকবে। আর এই প্রত্যেকটা পাখা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন যে পাখাটা অ্যালুমিনিয়াম কিনা না টিনের পাখা, সেগুলো অবশ্যই চুমুক দিয়ে চেক করে নেবেন। তো এটার সাথে কি পাবেন, এটার সাথে যে উঠবে যে একটা ক্যানাপিটা যে উঠবে ক্যানাপিটা, তারপর স্টিকটা পাবেন, আর হচ্ছে এই যে সিরাপিনটা, এই সিরাপিনটা পাবেন। তো এটার এবার বলা যায় এটার ওয়ারেন্টি কত বছর, ওয়ারেন্টি কি, বা অরিজিনাল ফ্যান যে সুনীল ভাই পাক পাওয়ার বলতেছেন, অরিজিনাল ফ্যানের সাথে তো অবশ্যই কিন্তু ওয়ারেন্টি কার্ড দেবেন। তো প্রত্যেকটা ফ্যানের সাথে 20 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে 20 বছরের প্রত্যেকটা 20 বছরের ওয়ারেন্টি কার্ড। যদি অরিজিনাল ফ্যানে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, বডিতে 100% কপার উড মেড ইন পাকিস্তান আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে, যে কোনো প্রবলেম। তো এই জিনিসগুলো 20 বছর ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তো এর মধ্যে আরেকটা জিনিস যে ওয়ারেন্টির কথা বলে দিলাম, খোদাই করা কীভাবে যে সেটা দেখা দিলাম। এখন আমি একটা জিনিস, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে আনতে চান তারা আমাদের সময় শিখে আনতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে তার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে। প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আছে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আমরা ঢাকার মধ্যে দিচ্ছি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেটা হোম ডেলিভারি দেওয়া হয়। তো এবার আমি একটা ধামাকা প্রাইস দেবো। ধামাকা প্রাইসটা আমি অরিজিনাল কীভাবে চিনবেন, 20 বছর ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন, আমার থেকে নেন আর যার থেকে নেন। আর 100% অ্যালুমিনিয়াম পাকে কিনা অবশ্যই যাচাই করে নেবেন, আমার থেকে নেন আর যার থেকে নেন। এই জিনিসগুলো আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো যে জিনিসটা এবার বলা যায়, এবার ধামাকা একটা প্রাইস দেবো। 2023-এর মধ্যে একটা ধামাকা ব্ল্যাক কালারের রাজকীয় 5 পাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান কিন্তু। তো 3টা কালার হয়, 5 পাকার মধ্যে আমি কালো কালারটা নিয়ে এবার করলাম 100% এনার্জি সেভিং। তো ধামাকা যে প্রাইসটা দেবো, ধামাকা প্রাইসটা হচ্ছে 11,500 টাকা। 11,500 টাকার মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, গোল্ডেনের কালার যে জিনিসটা আছে, গোল্ডেনের দেখতে কিন্তু খুবই চমৎকার একটা গোল্ডেনের কাজ। তো সেই জিনিসটা নিতে গেলে অবশ্যই 11,500 টাকাতে পেমেন্ট করতে। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।